অরপ্যাট 1200 ওয়াট মিক্সচার গ্রাইন্ডার, 1200 ওয়াটের একটি অরপ্যাট ব্লেন্ডার আপনারা দেখতে পাচ্ছেন, 26,000 RPM এর। এটা কিন্তু 3টা স্টেনলেস স্টিলের জার পাবেন এটার সাথে। আপনারা শক্ত হলুদ, আদা, রসুন, চাল, এভরিথিং সবকিছু কিন্তু এটা দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই যে দেখেন, এটা যে প্যাকেটটি, এখানে কিন্তু প্যাকেটে রাখা আছে এই যে 2 ইয়ার ওয়ারেন্টি অন মোটর দেওয়া আছে এবং কয়েল গ্যারান্টি দেওয়া আছে 1 বছরের। এই যে দেখেন, মোট পাওয়ারফুল 1200 ওয়াট ডাবল বল বেয়ারিং মোটরের অরপ্যাট 1200 ওয়াট। আমরা কিন্তু আপনাদেরকে সুলভ মূল্য দিচ্ছি আসন্ন রমজান উপলক্ষে। এটার সাথে কিন্তু আপনারা জার পাবেন 3টা জার, এই যে একটা জার, এরপরে পাচ্ছেন 1.5 লিটার আরেকটা জার, এরপরে 1 লিটার আরেকটা জার। এই টোটাল কিন্তু 3টা জার পাবেন এটার সাথে। আমি আপনাদের থেকে অরপ্যাট 1200 ওয়াটের এই ব্লেন্ডারটির দাম রাখবো মাত্র 4,600 টাকা।